আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদেরকে হার্বাল একটা তেল করে দেখাবো। এই তেলটা চুলের জন্য খুবই উপকারী। এই তেলটা চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে এবং চুল লম্বা হবে, সিল্কি হবে। এই তেলটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিয়েছি, এরকম করে নিয়েছি একটা রসুন, কোয়াগুলো হালকা আমি একটু ছেটে নিয়েছি, এখানে এক মুঠ কারি পাতা নিয়েছি। আপনারা এই কারি পাতাটা যাদের কাছে অ্যাভেলেবেল থাকবে তারা এই কারি পাতাটা ব্যবহার করবেন, না হলে কারি পাতা না দিলেও চলবে। কারি পাতা না হলে যাদের কাছে নিম পাতা থাকবে, নিম পাতা, তুলসী পাতা এই তেলে ব্যবহার করতে পারবেন। আমি এখানে 4টা আমলকি নিয়ে এরকম গ্রেড করে নিয়েছি 10টা তেজপাতা চুলের জন্য অনেক উপকারী। নিয়েছি আমি এখানে 2 টেবিল চামচ মেথি, 2 টেবিল চামচ কালো জিরা। মেথি এবং কালো জিরা দুটাই চুলের জন্য অনেক উপকারী, এই হার্বাল তেলে উপকারী। নিয়েছি 2 টেবিল চামচ তিল, সাদা তিল। এখানে হার্বাল তেল বানানোর জন্য আমি নিয়েছি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, নিয়েছি সরিষার তেল, বাদাম তেল, অ্যালমন্ড তেল, নিয়েছি এখানে নারিকেল তেল, কোকোনাট অয়েল। এখানে আমি তেলটা একটু বেশি করে বানাবো, এই জন্য বেশি করেই তেলটা নিয়েছি। এখানে মাপার জন্য আমি এই টেবিল চামচে 2 টেবিল চামচ করে তিল, কালো জিরা এবং মেথি নিয়েছি। 1 কাপ প্রথমে আমি নিব নারিকেল তেল, আধা কাপ নিব এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল এবং 1/4 কাপ নিব সরিষার তেল এবং 1/4 কাপ অ্যালমন্ড তেল মানে বাদাম তেল টাইপে নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ, রসুন, আমলকি এবং কারি পাতা দিয়ে দিব। এখানে কালো জিরা, মেথি এবং তিল। এখানে আমি 1 কাপ নারিকেল তেল, আধা কাপ সরিষার তেল, 1/3 কাপ এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, 1/4 কাপ বাদাম তেল। আমি সব তেজপাতাগুলো ছোট করে কেটে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব 1 কাপ নারিকেল তেল, 1/3 কাপ এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, আধা কাপ সরিষার তেল, 1/4 কাপ বাদাম তেল। এখন চুলায় জাল বসিয়ে দিয়েছি, এরকম হালকা আছে জাল করে নিতে হবে, একদম ফুল আছে না, হালকা আছে দিয়ে এরকম নাড়াচাড়া করতে হবে এবং নাড়াচাড়ার উপরে থাকতে হবে। এক পাশে থাকলে পুরো জ্বলে যাবে, পুড়ে যাবে, তেলটা উপকারিতা নষ্ট হয়ে যাবে। এই জন্য হালকা হালকা করে নাড়াচাড়া করে আমার এই তেলটাকে যত আমি ব্যবহার করলাম উপাদানগুলো, এগুলো সব একদম এর ভিতর থেকেও তেল বের হবে। সেই তেলগুলো আমি তেলের সাথে মিক্সড করে নেব এবং পরবর্তীতে আমি আরও তেল ব্যবহার করব, কিন্তু এখন এই অল্প 1 কাপ আধা কাপ তেল দিয়ে আমি আগে এই তেলের ভিতর থেকে এই উপকরণের নির্যাসটা বের করব, কারণ এই কারি পাতা, পেঁয়াজ, রসুন সব কিছুতেই চুলের জন্য উপকারী গুণ আছে। এখন আমি এটা হালকা আছে তেলটাকে জাল করে নিব। তেলটা আমি এভাবে নাড়াচাড়া করে জাল করে নিব যাতে পুড়ে না যায়। নাড়াচাড়া না করলে নিচে থেকে পুড়ে যাবে, উপর থেকে তেলটার যে ভিতরের যে এসেন্সটা সেটা বের হবে না। এই জন্য নাড়াচাড়া করে তেলটা জাল করতে হবে। তিল, মেথি এগুলো পুড়ে যাবে। তেলটা আমি ভেজে নিয়েছি, ঠিক তেলটা এইরকম সুন্দর কালার হয়েছে। আমি আরও ভেজে নিব, কারণ তেলটা উপচে উঠছিল, ফেনা হয়ে গিয়েছিল উপরে, একটু চুলা থেকে সরিয়ে রেখেছি। এটা ঠান্ডা করে আমি আবার চুলার উপর দেব। এখন এইভাবে আবার জাল করব। এই সমস্ত উপকরণগুলো একদম ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমার তেলটা মনে করতে হবে হয়ে গেছে। তখন আমি অন্য তেল আরও মিক্সড করব।
এখন এই তেলের সাথে তেলটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, আমি দেখাচ্ছি কীরকম ভাজা ভাজা হয়েছে। পেঁয়াজ রসুন একদম ব্রাউন কালার হয়ে গেছে। এরকম অবস্থায় আমি তেলটা এখন চুলাটা অফ করে দিব এবং এই তেলটা ঠান্ডা করে নিব। এখন এখানে আমি নারিকেল তেল এবং এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল আর কিছু মিলিয়ে নিয়েছি। প্রথমে যদি আমি অনেক তেল দিতাম তাহলে আমার তেলটা পুড়ে যেত। এখন আমি যা ইনগ্রিডিয়েন্ট দিয়েছি তার যে নির্যাসটা বের হয়েছে সেই নির্যাসের সাথে আমি তেলটা একটু জাল করে নিয়েছি এবং এখন চুলা অফ করে দিব। এখন এই তেলটা ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আপনাদেরকে আমি তেলটা দেখাচ্ছি। এখানে পাতলা একটা টিস্যু নিয়ে নিয়েছি। টিস্যুর 2টা অংশ থেকে একটা অংশ নিয়ে নিয়েছি। এখন এই তেলটা আমি উপর থেকে এখন ছেঁকে নিব। ঠিক তেলটা এরকম হবে। এখন সব তেলটা আমি ছেঁকে নিব। সম্পূর্ণ তেলটা আমি ছেঁকে নিয়েছি। এখানে তেলটা ছাকার পরে যে উপকরণগুলো আমার রয়ে গেছে এরকম বাদামি করে আমি ভেজে নিয়েছি। একদম পুড়ে ফেলিনি। পেঁয়াজ রসুন পাতা সব বাদামি কালার হয়ে গেছে। তিল কোনো কিছুই আমার পুড়ে যায়নি। এরকম বাদামি করেই তেলটা বানিয়ে নিতে হবে। এবং এখন বলবো এই যে আমার যেই বেঁচে গেছে যে পাতা পেঁয়াজ রসুন এইটা আপনারা ফেলে দিবেন না। এইটা আপনারা মাথা চুলে প্যাক হিসেবে ব্যবহার করতে পারবেন। এটাকে আপনারা ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে আপনারা এটাকে নর্মাল ফ্রিজে বা ডিপ ফ্রিজে রেখে যখন আপনারা মাথা ওয়াশ করবেন ধুবেন রাত্রে সারা রাত এই প্যাকটা আপনারা চুলের গোড়ায় লাগিয়ে রেখে সকালে আপনারা এই শ্যাম্পু করে ফেলবেন। এই প্যাকটা অনেক উপকারী। এই প্যাকটা আপনারা ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিবেন। আমরা তাই করব। এইটা আমরা ব্লেন্ড করে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন মাথা ধোয়ার সময় হবে তখন এটা রাত্রে প্যাকটা মাথায় রেখে সকালে শ্যাম্পু করে ফেলব। এখন তেলটা একটু গরম আছে। আমি তো তেলটা ঠান্ডা হলে আমি যে জারটায় নিব সেই জারটা সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিব। এই তেলটা আপনারা 1 বছর পর্যন্ত রেখে তেলটা ব্যবহার করতে পারবেন। খুবই উপকারী একটা তেল। এই তেলে আপনাদের চুলটা সিল্কি হবে, চুল পড়া বন্ধ হবে, চুল ঘন হবে, লম্বা হবে। এই তেলটার মধ্যে অনেক উপকারী আছে। প্রতিটা জিনিসেই উপকারী একটা গুণ আছে। যেমন কালো জিরা, মেথি, তিল এগুলো তো অনেক উপকারী ঔষধি গুণ সম্পন্ন। তাই এই তেলটা আপনারা বাসায় যাদের চুল পড়ার সমস্যা আছে খুশকি আছে তারা এই তেলটা ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ তেলটা আমি ছেঁকে নিচ্ছি। তেলের যে সব ভাজা যেগুলো আছে সেগুলো আমি এই একটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। এরকম এখন এটাকে আমি পেস্ট করে নিব। পেস্ট করে ডিপ ফ্রিজে রেখে দিব। আর ব্যবহার যখন করবেন নর্মাল ফ্রিজে নিয়ে নেবেন। নর্মাল করে ফ্রিজ থেকে বের করে নেবেন। ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি এবং ব্লেন্ড করে নিব। এরকম একটা জার নিয়ে নিয়েছি। এখন তেলটা এই জারে উঠিয়ে নিব, ঢেলে নিব। তেলটা আমি সম্পূর্ণ জারে নিয়ে নিয়েছি। এখন এখানে 1 চামচ মেথি দিয়ে দিব, 1 চামচ আধা চামচ কালি জিরা একটু দিয়ে দিব, সামান্য একটু কালো জিরা দিয়ে দিব। কালো জিরা সম্পূর্ণ নিচে চলে যাবে এবং এই তেলটার ভিতরেই এই কালো জিরা এবং মেথিটা থাকবে। সম্পূর্ণ নিচে চলে যাবে কালো জিরা এবং মেথিটা। হয়ে গেছে আমার হার্বাল তেল রেসিপি। আপনারাও আমার এই রেসিপি ফলো করে এই তেলটা ব্যবহার করতে পারেন, বাসায় তৈরি করতে পারেন। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগে তবে আমাকে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি, যদি আমার রেসিপিগুলো এবং আমার এই ধরনের রেমেডি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন এবং আমার নোটিফিকেশন বেল আইকনটা বাজিয়ে রাখবেন যেন এরকম সুন্দর রেসিপি আপলোড করে আপনাদের কাছে আগে পৌঁছে যায়। এবং আমার ইউটিউব থেকে ইয়াসমিন কুকিং চ্যানেল থেকে যেয়ে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। কমেন্ট করবেন আপনারা আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। এই তেলটা খুবই উপকারী। এই হার্বাল তেলটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন। যাদের চুল পড়ে যাচ্ছে
মাথায় খুশকি, চুল লম্বা করার জন্য এই তেলটা আপনারা ব্যবহার করতে পারবেন। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। এই তেলটা যখন আপনারা ব্যবহার করবেন একটা বাটিতে নিয়ে নেবেন এবং একটা ভিটামিন ই ক্যাপসুল মিলিয়ে ব্যবহার করবেন। আমি আপনাদের ভিটামিন ই ক্যাপসুলটা দেখাতে পারলাম না, কারণ আমি আমার হাতের কাছে এখন নেই। আমি যখন এই তেলটা ব্যবহার করব একটা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করে এই তেলটা ব্যবহার করব। ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করে এই তেলটা ব্যবহার করলে বেশি উপকার পাবেন। এমনিও উপকার পাবেন, কিন্তু ভিটামিন ই ক্যাপসুলটা ব্যবহার করলেও ভালো হবে। চুলের জন্য ভিটামিন ই ক্যাপসুলটা খুবই উপকারী।